আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ওয়াও কুক চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ডিম আলুর রান্না একটি তরকারি রেসিপি। এই রেসিপিটা আপনারা সাদা গরম ভাতের সাথেও খেতে পারেন, রুটি, লুচি কিংবা পরোটার সাথেও খেতে পারেন। এটা অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি। খুব অল্প মশলা যোগে এটা রান্না কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে তৈরি করতে হয়। এই রেসিপিটি বানানোর জন্য আমি 2টা ডিম নিয়েছি। এই ডিম দুটাকে আমি এখন ফেটিয়ে সুন্দর করে ভেজে নেব। এই দেখুন, আমি একটা ডিমকে ভেঙে নিলাম, আরেকটা ডিমকে আমি ভেঙে নিচ্ছি। এরপরে আমি অল্প সামান্য লবণ দিব, আর কোনো কিছু দিব না, শুধু একটু সামান্য লবণ দিয়ে এই ডিম আমি সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি ফেটিয়ে ভেজে নিব এবং পিস পিস করে কেটে নিব। ডিম ভাজা দিয়েই এই রেসিপিটা আমি বানাবো আলুর সাথে। এখন একটি ফ্রাই প্যানের উপরে আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম। এই রেসিপিটা আমি সরিষার তেল দিয়েই তৈরি করব। তো ফেটিয়ে রাখা ডিম আমি ঢেলে দিলাম। এই ডিমটাকে আমি আস্তে আস্তে করে উল্টিয়ে কয়েকটা পিস কেটে নিব। এই যে আমি ডিমটাকে উল্টিয়ে নিচ্ছি, কয়েকটা ভাজে আমি নিয়ে নিলাম। এখন এই ডিমটাকে আমি পিস পিস করে কেটে নিব। দেখুন, আমি কয়েকটা পিস কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, মানুষ সংখ্যা বেশি হলে পিসের পরিমাণও বাড়িয়ে নেবেন। আমি 4টা পিস করে নিলাম। এই পাত্রটার মধ্যে আমি এই ভাজা ডিমকে উঠিয়ে নিচ্ছি। এই ডিম বেশি কড়া করে ভাজতে হবে না, একটু হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে ডিমটাকে আমি এক সাইডে রেখে দিলাম। এখন একটি কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। এতে আমি সামান্য পরিমাণ সরিষার তেল যোগ করলাম। আপনারা ইচ্ছা করলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই রান্নাটি সরিষার তেলে ভালো হয়। এখন আমি 1 চামচ পরিমাণ রসুন কুচি এবং 1 চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। কিছুটা হালকা পরিমাণ নাড়াচাড়া করব, বেশি বাদামি রং করব না। এই দেখুন, সামান্য নাড়াচাড়া করে আগের থেকে আমি কেটে রেখেছি 1/2 কেজি আলু। এই আলুটা, এই দেখুন, আমি এখানে 1/2 কেজি আলু কেটে রেখেছি। আপনারা ইচ্ছে করলে আর একটু পাতলা করেও কেটে নিতে পারেন। আমি এখন আলুটা কড়াইতে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি এখন আলুর মধ্যে কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি। 1 চামচের কম পরিমাণ হলুদের গুঁড়ি দিলাম, আর 1 চামচ পরিমাণ লবণ দিলাম। এই মশলায় দেওয়া শেষ। এখানে আমি আর কোনো মশলা যোগ করব না। এই মশলার সমন্বয়ে এই আলু রেসিপিটা আমি রান্না করব ভাজা ডিম দিয়ে। এখন একটু নেড়ে চেড়ে এতে আমি একটু বেশি পরিমাণ পানি যোগ করব। সামান্য নেড়ে চেড়ে এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণ পানি দিতে হবে এবং 15 থেকে 20 মিনিট পর্যন্ত মিডিয়াম লো হিটে এটাকে সিদ্ধ করে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে এখন এটাকে ঢেকে মিডিয়াম লো হিটে চুলাটা জ্বালিয়ে রাখবো। 15-20 মিনিট পর্যন্ত জ্বালিয়ে নেব। 15 মিনিট পরে এসে দেখুন এই অবস্থা ধারণ করছে। তো এখন এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটা উকরির সাহায্যে কিছুটা আলু একটু ভেঙে দিতে হবে। তাতে করে কি হবে, ঝোলটা একটু ঘন হবে এবং খেতেও সুস্বাদু হবে, দেখতেও ভালো লাগবে। সব আলুকে ভাঙতে হবে না, সামান্য পরিমাণ কিছু আলুকে একটু ভেঙে গুঁড়া করে দিতে হবে। দেখুন আমি কিভাবে ভেঙে নিচ্ছি। সব আলু ভাঙতে যাবেন না, অর্ধেকটা পরিমাণ আলু একটু ভেঙে দিতে হবে, আর বাকি আলু আস্ত থাক। তাহলে তরকারিটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি আগে থেকে ভেজে রাখা সেই ডিমের পিসগুলি, ভাজা ডিম দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই সময়ে
আপনারা চেষ্টা করবেন ভেজে রাখা ডিমটাকে দিয়ে দেওয়ার জন্য। বেশি আগে দেওয়ার দরকার নেই, যেহেতু ডিমটা ভেজে রাখা হয়েছে। এখন এটাকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করব, 2-3 মিনিট অপেক্ষা করলে ঝোলটা টেনে যাবে, ঘন হয়ে আসবে। এই দেখুন অনেকটা ঘন হয়ে এসছে। এখন আর একটু নেড়ে চেড়ে নিই। এই যে রান্না আমার রেডি হয়ে গেছে, ভাজা ডিম দিয়ে আলুর তরকারি রান্না রেসিপি। এই রেসিপিটা আমার এখন কমপ্লিট হয়েছে। আমি এখন এখানে একটু জিরা, দারচিনি এবং এলাচ ফল ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, সেটা একটু সামান্য পরিমাণ ছিটিয়ে দিলাম। এতে করে হবে কি, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এছাড়া আর কোনো মশলা আমি ব্যবহার করি নাই, এতে খুব হালকা মশলা দিয়ে এটা তৈরি করা হয়েছে। আমার এই রান্নার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন রান্নাটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।